হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাম্মি অ্যান্ড চাইল্ড কিচেন। আমি আজকে এগ রোল বানিয়ে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। খুবই মজার হয় এই এগ রোলটা। তো চলুন কীভাবে বাড়িতে খুব সহজে এগ রোল বানানো যায় শিখে নিই। তো প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, এতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো এবং 1 চামচ চিনি দিয়ে দিলাম এবং বনস্পতি ঘি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নেব। এইভাবে ভালো করে ময়দাটা মেখে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। খুবই মজার হয়, এইভাবে এগ রোলটা বানিয়ে দেখবেন। বাড়িতেই খুব সহজে এগ রোলটা বানানো হয়ে যাবে। মেলার দোকানগুলোতে যে পাওয়া যায়, খুব টেস্টি লাগে এবং ফ্লেভার থাকে। খুব ভালোভাবে দেখুন ময়দাটা আমি এইভাবে মেখে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও আপনাদের সবাই জায়গায় পৌঁছে যায়। তো দেখুন আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এগুলো সব আমি আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। এরপর লেবুর রস দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি না। লবণ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেবে, তো লবণটা দিচ্ছি না। এভাবে একটু মিক্স করে রেখে দিচ্ছি। এরপর দেখুন আমি 2টো ডিম নিয়ে নিয়েছি 2টো এগ রোলের জন্য। তো একটা ডিমকে আমি রেডি করে রেখে দিচ্ছি। এটা বিট লবণ দিয়ে দিলাম, একটু মিক্স করে রেখে দিচ্ছি। বিট লবণটাই দিতে হবে, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসবে। তো দেখুন আমার 10 মিনিট হয়ে গিয়েছে। তো আমি এগুলো লেচি বানিয়ে নিচ্ছি 2টো পরোটার জন্য। দেখুন 2টো লেচি কেটে নিচ্ছি। তো এগুলো একটু ভালোভাবে গোল করে নিচ্ছি। এরপর বেলে নেব। তো দেখুন এইভাবে প্রথমে আমি বেলে নিচ্ছি। রুটি যেরকম করে বেলে, রুটির মতো প্রথমে বেলে নেব। দেখুন বেলে নিয়েছি। এবার ওপর থেকে সাদা তেল দিয়ে দিলাম এবং ময়দা দিয়ে দেবো, ওপর থেকে ছড়িয়ে দেব। এইভাবেই বানাতে হবে এগ রোলটা। এইভাবে দেখুন মাঝখান থেকে আমি কেটে নিলাম এবং এটা রোল করে নিচ্ছি এইভাবে। সেমভাবেই আমি 2টো বানিয়ে নেব। এরপর দেখুন এটা বেলে নিচ্ছি। পরোটাটা আমি এইভাবে বেলে নিচ্ছি। তো পরোটাটা খুব বেশি মোটা রাখলে চলবে না, পাতলা করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা থাকলে এগ রোলটা খেতে ভালো লাগবে না। তো দেখুন আমার এটা বেলা হয়ে গিয়েছে। গ্যাসে একটা প্যান বসে দিচ্ছি, প্যানটাও গরম হয়ে গিয়েছে। তো এতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর পরোটাটা দিয়ে দেব। এক সাইডটা উল্টে দিয়েছি। কম আঁচে রেখেই খুব ভালোভাবে পরোটাটা সেকে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার এসছে পরোটাটা। তো পরোটাটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিচ্ছি। এরপর পরোটাটা আমি তুলে রাখছি। এতে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম ডিমটা দিয়ে দিলাম। এরপর পরোটাটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এইভাবেই যদি বানান তো খুবই সহজভাবে বানানো হয়ে যাবে। কম আঁচে রেখে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি এগ রোলটা। তো দেখুন ডিমটাও আমার ভাজা হয়ে গিয়েছে, তো আমি তুলে নিচ্ছি। তো এরপর এগ রোলটা বানিয়ে নিচ্ছি। ওপর থেকে কুচানো শসা দিয়ে দিচ্ছি।
এরপর কুচানো পেঁয়াজ দিয়ে দেব। যে পেঁয়াজটা আমি মিক্স করে রেখেছিলাম কাঁচা লঙ্কা লেবুর রসের সাথে, ওই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরপর বিট লবণ দিয়ে দিচ্ছি, কারণ এর আগে আমি কোনো লবণ মিক্স করিনি মশলার সাথে। এরপর চাট মশলা দিয়ে দিচ্ছি। এইভাবেই বানাবেন তো খুব সুন্দর ফ্লেভার আসবে, একদম দোকানের মতো। এরপর টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপর রোল করে নিচ্ছি এটা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও আপনাদের সবার আগে পৌঁছে যায়। দেখুন রোল করে নেওয়ার পর একটা আমি বাটার পেপারে এভাবে মুড়ে নিয়েছি। তো দেখুন খুবই টেস্টি মজার এগ রোল আমার রেডি হয়ে গিয়েছে। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।